হাতিটি নিজে নিজে কিভাবে গোসল করতেছে দেখুন। আপনারা হয়তো অনেকেই আছেন যারা শহরে থাকেন, এভাবে কখনো দেখা হয় নাই। হাতিটি দেখুন নিজে নিজে তার যে সুর আছে সেটি দিয়ে পানি নিয়ে তার নিজের উপর ছুটতেছে, গোসল করতেছে। আবার উপরে দেখুন বট গাছের পাতা খাচ্ছে। হাতের মূলত খাবার এগুলোই, বিভিন্ন ধরনের গাছপাতা এগুলোই খায়। দেখুন একটি হাতি কত বড়, কিন্তু একটি মানুষ সম্পূর্ণ হাতিটাকে কন্ট্রোল করে। দেখুন হাতিটি তার সুর দিয়ে কত সুন্দর করে নিজের উপর পানি ছুটতেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।